মমস কিচেন 21-এ আবারও সকলকে জানাই স্বাগত। আজকের যে রেসিপিটা নিয়ে আমি হাজির হয়েছি তার নাম বেসনের ফুলরি। এটা তৈরি করতে খুব অল্প মশলার প্রয়োজন। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা তৈরি করতে কি কি উপকরণ প্রয়োজন লাগছে। প্রথমেই আমি একটা কাচের বোল নিয়েছি, তার মধ্যে 2 চামচের মতো বেসন নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আগে থেকে কেটে রাখা কাঁচা লঙ্কার টুকরো দিয়ে নিচ্ছি। তারপর দিচ্ছি 1 চামচের মতো কালো জিরে। এরপর দিয়ে নেব পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর দিয়ে নিচ্ছি পরিমাণ মতো হলুদ। এই সমস্তগুলোকে আস্তে আস্তে জল দিয়ে ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা খুব পাতলা হবে না, ঠিক এই রকম। ব্যাটারটা খুব ফেটাতে হবে, যত ফেটানো যাবে ততটাই ভালো হবে। এরপর একটা ঢাকনি দিয়ে আমি ব্যাটারটাকে 5 মিনিটের জন্য ঢেকে রাখছি। এদিকে গ্যাস অন করে আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি সাদা তেল ব্যবহার করছি। এখানে 6 চামচের মতো আমি সাদা তেল দিয়ে নিচ্ছি। এরপর বেকিং সোডা, এই বেকিং সোডা আমি 1 চামচের মতো এই ব্যাটারটার মধ্যে মিক্সড করে নেব। এরপর সমস্ত ব্যাটারটা একসঙ্গে ফেটাবো। প্রায় 5 মিনিটের মতো আমি ফেটাতে থাকবো। ফেটানোর পর তেলটা গরম হয়ে গেলে আমি বড়ার আকারে কড়াইতে দিয়ে দেব। আপনারা এখানে চামচও ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা দেখুন, আমি সব ব্যাটারগুলোকে এইভাবে বড়ার আকারেই কড়াইতে দিয়ে নিয়েছি। দেওয়ার পর আমার বড়াগুলো উল্টে দিলাম। বড়াগুলো হয়ে গেল। আস্তে আস্তে একটা একটা করে আমি বড়াগুলো তুলে নিচ্ছি। এই ফুলরিটা খেতে খুব টেস্টি। বিকেলের চা বা সকালে চায়ের সঙ্গে এটা খুব ভালো লাগে। তো বন্ধুরা, আমার রেসিপিটা পুরো কমপ্লিট। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের মতো এখানেই। পরের ভিডিওতে আবারও দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।